سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تست. এই শহরে আট টাকাতের মসজিদ কায়েম হচ্ছে, সেই মসজিদকে ভেঙে দিয়ে আমরা সুরমা নদীতে ফেলে দেওয়া হবে। سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يا ساعة الفضاء الرحيم. আজকে 24 জানুয়ারি 12:30 প্রায় 12:30 বাজে আমরা মসজিদ আত্তাকায়ন ইসলামিক সেন্টারের জাগরণে আছি। কাউন্সিলের আপনারা দেখা যে টিউবওয়েলের কাউন্সিলের, ডিপ টিউবওয়েলের কাউন্সিলের এবং মাটি ভরা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করি আর যে আল্লাহ সুবহানাহু তাআলায় এই মসজিদের উত্তরোত্তর কাজ আগুয়াইয়া যার যার অনুগ্রহে সেই রব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করি আর আমরা সুখী আদায় করি আর যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, বিভিন্নভাবে যারা এই সিলেটের তাওহীদের মার্কাজের ব্যাপারে বিভিন্নভাবে যারা সহযোগিতা করছেন, আমরা জানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের এই সহযোগিতাটা কবুল করুক। এর মাধ্যমে আমরা মধ্যে যারা আপনাদের মাফ করে দুঃখ, আমরা যারা জীবিত আছি তারা কোরআন সম্বন্ধে জীবিত ব্যবহার জীবিকা করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মার্কাজকে তাওহীদের মার্কাজ হিসেবে কবুল করুক। يا الصريح يا ساعة الفضاء الرحيم الفسيح، سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يا ساعة الفضاء الرحيم الفسيح. تنحى يا غزل واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح، إلى الله عدنا وبالله نذنا، ليطوى زمان بائس شحيح، ليطوى زمان بائس شحيح. سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يا ساعة الفضاء الرحيم الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيم الخسير. سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيم الخفي. سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يا ساعة الفضاء الرحيم الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهد
هدايا صاحي كي تستريح وابوس الدعاء الخفي الصريح يا ساعة الفضاء الرحيب الفسيح فبالله كم تستطب القروح ويبرأ جروح الكسير الجريح. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. আমরা এখন মসজিদের তাকওয়ার যে জায়গাতে ইমাম কাজের আসি, আমরা মসজিদের কাজের আপনারা দেখতে পারা যে মসজিদের ভালো কাজ চলে আলহামদুলিল্লাহ। আমরা শুক্রিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উদ্যোগ একটা মসজিদ প্রতিষ্ঠার লাগিয়ে কাজ করার লাগিয়ে যারা সুযোগ দিচ্ছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং সহযোগিতা করবা, যারা শ্রম দিরা, যারা পরামর্শ দিরা, সবার শুক্রিয়া আদায় করি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার প্রচেষ্টার কবুল করুক। কিয়ামত পর্যন্ত যাতে এই প্রতিষ্ঠান তার নির্দিষ্ট লক্ষ্যে কোরআন এবং সুন্নার প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে আমরা কবুল করুক। এটার বিনিময়ে আমরা যারা অনেকেই মধ্যে গান লাগে দান করছেন তারা ক্ষেত্রে মধ্যে গান ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিন, এবং আমরা যারা আত্মীয়-স্বজন বন্ধু বান্ধব আছেন তারা সঙ্গে জাজাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। سبيل الدموع سبيل مريح تنهد يا صاحي كي تستريح وبوس الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيم الفسيح. سبيل الدموع سبيل مريح تنا أدعى يا صاحي كي تستريح وبوس الدعاء الخفي الصريح يا ساعة الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح تنا أدعى يا صاحي كي تستريح وبوس الدعاء الخفي الصريح يا ساعة الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح ويبرأ جروح الكسير الجريح وينشط ذاك السقيم العليم وقد كان بالسكم دهرا طريح. تقال العثار العظام به ويهد الهوى ككبش ذبيح بذكر الإله تطيب الحياة تسر أسارير وجه صبيح تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل مريح تنا أدعى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا ساعة الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح تنا أدعى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا ساعة الفضاء الرحيب الفسيح. تنحأ يا حزن واهجر فؤادا توكل بجد بعزم فصيح فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبخترت رجل بصوت وخيل فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله نذنا ليطوى زمان بائس شحيح.
سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيب الفسيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح শহরে আটটাকাতের মসজিদ কায়েম হবে, সেই মসজিদকে ভেঙে দিয়ে আমরা সুরমা নদীতে ফেলে দেওয়া হবে। سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيب الفسيح سبيل الدموع سبيل مريح تنهدى هدايا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيب الفسيح فبالله كم تستطب القروح ويبرأ جروح الكسير الجريح وينشط ذاك السقيم العليم وقد كان بالسقم دهرا طريح تقال العثار العظام به ويغدو الهوى ككبش ذبيح بذكر الإله تطيب الحياة تسر أسارير وجه صبيح تسر أسارير وجه صبيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعى الفضاء الرحيم الفسيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعى الفضاء الرحيم الفسيح تنحأ يا حزن واهجر فؤادا توكل بجد بعزم فصيح فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح تبخترت رجل بصوت وخيل فما لك في الأرض درب صحيح إلى الله عدنا وبالله نذنا ليطوى زمان بائس شحيح ليطوى زمان بائس شحيح سبيح
سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا سعك الفضاء الرحيب الفسيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيم سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا سعك الفضاء الرحيب الفسيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا سعك الفضاء الرحيب الفسيح فبالله كم تستطب القروح ويبرأ جروح الكسير الجريح وينشط ذاك السقيم العليم وقد كان بالسقم دهرا طريح تقال العثار العظام به ويهد الهوى ككبش ذبيح بذكر الإله تطيب الحياة تسر أسارير وجه صبيح تسر أسارير وجه صبيح سبيل الدموع سبيل مريح تنهدى يا صاحي كي تستريح وبث الدعاء الخفي الصريح يا سعك الفضاء الرحيم তারপরে আমি মসজিদ উদ্যোগ নিয়ে করলাম, সেখানে পড়তাম অনেক কষ্ট করে আমরা, এবং আমি মেইন উদ্যোক্তা হয়ে আমার পাড়াতে একটি মসজিদ করলাম। এবং করার সময় আমি দাবি করতাম যে এখানে আমরা মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা করব। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতেছি, একটা লোক ইমাম সাহেব, এমনকি তারা বাইরে থেকে লোক আনাইছে, আনাইয়া এখানে কোনো মসজিদে, আমি বলছি আমি খরচ দিব, তিনতলা করেন, আল্লাহ তার সিঁড়ি দিব, পর্দার ব্যবস্থা করবো, সব কিছু দিব, আলহামদুলিল্লাহ আল্লাহকে আমাদের সুযোগ করে দিছে, কেউ আমাকে কোনো সুযোগ দেয় নাই। যাই হোক, হইল না, মনে মনে দুঃখে নামাজ পড়তেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দয়া, আল্লাহ তালার অনেক অশেষ মেহরবানি, আমি বিশ্বের অনেক দেশ, প্রায় 40টার মতো দেশ ঘুরেছি। এবং সবচেয়ে আফসোস লাগছে আমার, জাপানের মতো এয়ারপোর্টে তারা, আমরা তাদেরকে ইহুদি নসরা বলি, তাদের এয়ারপোর্টে মহিলা ও পুরুষদের আলাদা নামাজের ব্যবস্থা করছে, ব্যাংককে করছে, হংকং এয়ারপোর্টে করছে, ফিলিপাইনের এয়ারপোর্টে করছে, জার্মানি এয়ারপোর্টে করছে, ইটালিতে করছে, সব জায়গায় করছে। অর্থাৎ আমরা মুমিন দাবি করি, উম্মতে রসুল দাবি করি, কিন্তু আমরা সেটা করতেছি না। কেন করতে? আল্লাহ এবং রসুলের নির্দেশিত তরিকায় 2004 থেকে আমল করতেছি। এবং আপনারা জানেন আমার ওখানে একটা মার্কেট আছে, আমার সেই মার্কেটে একটা মসজিদে জায়গা আছে, পঞ্চজনা মসজিদের নামাজের জন্য। সেই মসজিদে যখন আমি নামাজ পড়তাম, এইবার রফে আদান করতাম, দোয়া করতাম না, তখন সাহস করে সবাই বলতো না যাতে মার্কেটের ওনার, কিন্তু বলতো এই লোকটা সিয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পয়সার আধিক্যে লোকটার মাথা নষ্ট হয়ে গেছে, প্রকাশ্য আমাকে প্রায় মুরতাদের পর্যায়ে বলা হয়েছে। এটা আলহামদুলিল্লাহ আমি দমি নাই। এই মসজিদের ব্যাপারে আমি বলবো যে কালকে আমি আমার মেয়েদের নিয়ে আসছি, আমার ভাবি আসছেন, আলহামদুলিল্লাহ তারা সৈচ্ছে আসছে, তারা নামাজ পড়ে গেছে। এই যে এই যে সুবিধাটুকু আল্লাহ পাক আমাদেরকে দিছে, আমি মনে করি উদ্যোক্তাদের জন্য আমাদের বিশেষ দোয়া করা প্রয়োজন। এবং আমাদের মানুষদের সাথে আমরা তর্ক না করে মানুষদের বোঝানো উচিত যে এটা একটা সহি পথে আমরা আছি, এবং আমাদের বাচ্চাদের, বিশেষ করে আমাদের জুনিয়রদেরকে আমাদের অ্যাটেনশন দিতে হবে। আমাদের হুজুর হলার লগে আমরা একটু মতবিরোধ আছিল, যে জিনিসগুলো আমরা জানছি তারার কাছে গিয়া আমরা মানে উত্থাপন করতাম, এই জিনিসগুলো তান তাই আমরা আমল করা হইতো না।
এর তাকিয়েও আমি গত 15-20 বছর তাকিয়া আমার মনে মনে সবসময় মনে হইত যে কোন জায়গাত কোন জিনিস গলত আছে। স্পেশালি মোরা লইয়া, শবে বরাত লইয়া, ঈদে মিলাদুন্নবী লইয়া, মেরাজ অর প্রোগ্রাম লইয়া, এই জিনিসগুলা লইয়া আমরা হটকা আছিল। খবর জিয়ারত লইয়া, মাজার লইয়া, এগুলা লইয়া হটকা আছিল। যখন তারার কাছে যাইতাম তখন ও মাজাব অথবা আমরা বাপ দাদায় খরচইন এই জিনিস লইয়া তান তানো সবসময় একটা আমলারে বুঝ দিলাই। অনেকর প্রশ্ন আছে ফান্ডরেজিং, যেরকম আমাদের কোয়েশ্চন করা হয়েছে সবসময় গত 1-1.5 মাস থেকে আমরা এই প্রশ্ন সম্মুখীন খুব বেশি হয়েছি। মসজিদ, হাজার হাজার মসজিদ যেরকম ফান্ডরাইজিং হয়, আমরা মসজিদটা এক্স্যাক্টলি ওরকম ফান্ডরাইজিং হয়েছে। এখানে আমার যে একটু ব্যতিক্রম হয়েছে যে আমরা মানুষ কম বিদায় আমরা এই ডোনেশনটা একটু বড় করে হয়েছে। আমরা যদি খুব বেশি মানুষ হইলে যেরকম চকলেট যদি 100টা থাকে তে আমরা জনে 100টা করি ফাইমু, কিন্তু যদি 10 জন থাকি তে আমরা 10টা করি ফাইমু। সেম এই পর্যায়ে আমরা এই মসজিদ, আমরা সমষ্টিগতভাবে মানুষ হয়তো কম কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এই মানুষগুলা সোনা, আমার নিজের বউর সোনা, বইনর সোনা, মানুষের নিজের জমাইল পয়সা এগুলা দিয়া বড় বড় অঙ্কে দিয়া আমরা এই মসজিদের ফান্ড রেজ করে রাখছি। আর এই মসজিদে শুধু 8 রাকাত নামাজ দিয়া হতা নাই, আমরা রসুলোর সুন্না যে জিনিস থাকবো এই জিনিস আমরা এই মসজিদে প্র্যাকটিস হইব আলহামদুলিল্লাহ। আমার বউ জীবনের ফয়লা, মক্কা মদিনার পরে জীবনের ফয়লা এই মসজিদ আয়া নামাজ পড়ছেন। এবার বিচারের এক্সপিরিয়েন্স হইল আমার বউ আলহামদুলিল্লাহ, আমরাও অত রিলিজিয়াস আবইছি না, আমরা চেষ্টা করলাম আর কতখান আল্লাহ ফরবাইটা আল্লাহ জানো। এক্স্যাক্টলি আমার বউ কিন্তু বদ্র মহিলায় আমার খালকে কইছই যে আমরা এখান বিতির নামাজ পড়িয়া তান হাতের মাঝে পিঞ্চ করছে, তাদের হাতের মাঝে টাচ করছে। আমার আমার এই এই প্র্যাকটিস আইয়া আমার বউরে যদি অতখান অনুভূতি দিতাম পারি ওটাও আমার লাগে সাকসেস। আর আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকুর, আমার ভাই, আমার বোন, আমার বউ এই মসজিদ করায় তারা সহি আকিদা, সহি তরিকা মতো চলার মতো তৌফিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম غير المغضوب عليهم ولا الضالين آمين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله أكبر سمع الله لمن حمده اللهم إنا نحمدك ونستعينك ونستهديك اللهم كل إخواننا المستضعفين في كل مكان اللهم كل إخواننا المستضعفين في كل مكان اللهم أطعم جائعهم واكس عاريهم اللهم كن لهم سندا ونصيرا وعونا وظهيرا اللهم اغفر لنا تقصيرنا نحوهم اللهم اغفر لنا تقصيرنا نحوهم يا ذا الجلال والإكرام يا ذا الطول والإنعام يا أرحم الراحمين
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا فاعف عنا يا كريم يا عظيم يا حليم يا رحمن الدنيا والآخرة يا غفار السماوات والأرض يا ذا الجلال والإكرام.